কষ্ট করেছি, অনেক কষ্ট করে খাইছি। তো গাইস দেখো নাক থেকে কতটা সর্দি। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস আজকে তোমাদের জন্য আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস আজকের ব্লগটা একটা অন্যরকম ব্লগ। অ্যাকচুয়ালি জীবনে কোনোদিন আমি এরকম ধরনের ভিডিও বানাইনি, এই জাস্ট লাইফেই ফার্স্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমাকে অনেক দিন দিয়ে অনুরোধ এসছে আমাকে ভিডিওটা বানানোর জন্য। তো অনেক অনেক অনুরোধ এসছে। তারপরে বিশেষ করে বাবু স্টুডিও আমাকে এই ফ্রেন্ডটা মানে বারবার বলছে আমাকে একটা নোজ ব্লোয়িং ভিডিও নিয়ে এসো। নোজ ব্লোয়িং বলতে বলতে অ্যাকচুয়ালি গাইস কী বলবো, নোজ ব্লোয়িং ভিডিওর জন্য আমাকে লিঙ্কও শেয়ার করে দিয়েছে ভিডিওতে। তো জাস্ট 1 মাসের বেশি দিন হয়ে গেছে, ভেবেছিলাম বানাবো। তা প্রতিদিন সপ্তাহ মানে 2-3 বার ওই বাবু স্টুডিও আমাকে কমেন্ট করে যে দিদি নোজ ব্লোয়িং ভিডিও চাই। তো আজকে চলে এসেছি নোজ ব্লোয়িং ভিডিও নিয়ে। তো গাইস তো আমি বাবু স্টুডিও ভাই আমি তোমাদের জন্য নোজ ব্লোয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস আমি এটুকু বলতে পারি যে আমি তো কোনোদিন এ ধরনের ভিডিও করিনি। তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করব, আমি যতটা পারি ততটা চেষ্টা করব ভিডিওটি। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি যতটা আমার তরফ থেকে যতটা চেষ্টা ঠিক ততটা চেষ্টাই করব। তো কি বলবো গাইস, ভিডিওটা না টেনে গাইস পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। তো অ্যাকচুয়ালি আরেকটা কথাও না বলে পারছি না, আমার না সর্দি টর্দি হয় না তেমন একটা, মানে কি মানুষের ঠান্ডা লাগে সর্দি হয়, আমার ঠান্ডার সময়ও সর্দি হয় না গাইস। তো ভেবেছি কদিন ভাবছিলাম কি যে একটু ঠান্ডা সর্দি হোক তারপর বানাবো। তারপর আমি আজকে ভাবলাম কি যে ঠান্ডা লাগাতে গেলে গাইস আমার কোনোদিনই ভিডিও বানানো হবে না। কি গাইস আমার ঠান্ডা সর্দি বেশি একটা হয় না। তো গাইস আমি হয়তো কথা না বলে আমি ভিডিওটি স্টার্ট করছি। তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো গাইস। তো আমি এখন স্টার্ট করলাম ভিডিওটি। তো আর বাবু এও কমেন্ট করেছে যে দিদি 30 মিনিটের চ্যালেঞ্জ নেবে। তো বাবু আমি তোমাকে বলছি 30 মিনিট তো একটা ভিডিও করা সম্ভব না। তো আমি যতটা পারি তো আমি চেষ্টা করব। বাবু বলেছে নাক থেকে সর্দি বের করবে, জুম করে দেখাবে পুরো ভিডিওটা। আর বন্ধুরা তোমরা সবাই প্লিজ আমার এই ভিডিওটা দেখতে থাকো, কারণ আমি প্রথমবার গাইস এই ধরনের ভিডিও বানাচ্ছি। তো আমি এই যে নোজ ব্লোয়িংয়ের জন্য এটা নিয়ে নিয়েছি। তো জানি না গাইস আমি কতটা পারবো। সুশুরি লাগছে। আমি জানি না গাইস কতটা পারবো, তো চেষ্টা করছি গাইস। সুশুরি লাগছে গাইস, দেখো আমি জুম করেই দেখাচ্ছি গাইস। চোখে জল চলে আসছে গাইস, তো সর্দি বের হচ্ছে না। গাইস দেখো আমার চোখে জল চলে আসছে, কিন্তু আমার সর্দি বের হচ্ছে না। অ্যাকচুয়ালি গাইস আমার সর্দিটা হয় না তেমন একটা। চেষ্টা করছি গাইস, হচ্ছে না হলে কিন্তু ক্ষমা করে দেবে গাইস। তো যদি না হয় তা কিন্তু ক্ষমা করে দেবে গাইস। আমি যতটা মানে চেষ্টা করেছি গাইস যতটা পারি।
দেখে দেখো গাইস, একদম পুরো জুম করে দিয়েছি গাইস, দেখো। ঢুকিয়ে দিয়েছি গাইস, অনেকটা ঢুকিয়ে দিয়েছি, হচ্ছে না, জল আসছে, চোখে জল আসছে কিন্তু হচ্ছে না গাইস। এসি আসছে গাইস। চোখে জল চলে আসছে গাইস, তো সর্দি বের হচ্ছে না। অ্যাকচুয়ালি গাইস আমার কোনোদিনই সর্দি হয় না তেমন একটা। দেখতে পাচ্ছ গাইস আমার পুরো চোখে জল চলে আসছে, সর্দি বের করতে পারছি না। তবে গাইস আমি চেষ্টা করবো, যতটা পারি চেষ্টা করবো। তো অনেক কষ্ট করে গাইস বের হয়ে গেছে, দেখো আমি জুম করেই দেখাচ্ছি গাইস। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে গাইস দেখো বের হয়ে গেছে। অনেকক্ষণ দিয়ে ট্রাই করছি গাইস, অনেকক্ষণ দিয়ে ট্রাই করতে করতে গাইস দেখো বের হয়ে গেছে। এই যে বাবু দেখো বের করে ফেলেছি সর্দি, দেখতে পাচ্ছ বাবু, এই দেখো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো সর্দি মানে নোজ ব্লোয়িং। আমি প্রথমে ভেবেছিলাম পারবো না, তো গাইস একটু চোখ দিয়ে জল চলে এসেছে গাইস দেখো, তারপরে পুরো চোখ দিয়ে জল পড়ছে, দেখতেই তো পারছো। তো গাইস দেখো নাক থেকে কতটা সর্দি বের হয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি গাইস আমি ভাবতেই পারিনি এতটা সর্দি বের হতে পারবে, বেরোবে গাইস। কষ্ট হয়েছে গাইস, সত্যি কথা বলছি, আমার কোনোদিন সর্দি হয় না। কাঠিটাকে এতটা করে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে গাইস দেখো জুম করে দেখাতে বলেছিলে, এই দেখো জুম করেই দেখাচ্ছি চোখ দিয়ে আমার কিভাবে জল পড়ছে, দেখো জুম করে আমি দেখাচ্ছি। দেখো কতটা সর্দি বের হয়ে এসছে গাইস। যাই হোক তো গাইস তোমরা দেখতেই পেলে আমি কতটা সর্দি বের করে দিয়েছি। অ্যাকচুয়ালি গাইস আমি ভাবতেই পারিনি যে আমি এটা সাকসেস হবো।
একদম নাকতে না বলতে গাইস, একদম কি বলবো, আসলে আমি ভাবতেই পারিনি গাইস এতটা আমি সাকসেস হতে পারবো, মানে এভাবে আমি চ্যালেঞ্জটা মানে করে দেখাতে পারবো আর কি। দেখো অ্যাকচুয়ালি গাইস আমি এই ধরনের ভিডিও কোনোদিন তো করিনি, তো আজকে জীবনে প্রথমবার করলাম। প্লিজ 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 গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে তোমরা সকলে। তো আমি অ্যাকচুয়ালি ভাবতেই পাইনি জাস্ট যে আমি এভাবে পারবো আর কি। তো গাইস অ্যাকচুয়ালি আমি ভাবতেই পারিনি তো আমি এই ধরনের ভিডিও বানাতে পারবো, তো খুবই ভালো লাগছে বানাতে পেরে। অ্যাকচুয়ালি বানিয়েই ফেললাম লাস্টটাক। আমি গত 1 মাস ধরে ভেবেছি যে আমি একটা নোজ ব্লগিং ভিডিও বানাবো। তো 1 মাস ভাবার পর আমি ভেবেছিলাম যে পারবো না মনে হয়। তো প্রতিনিয়ত যে কমেন্টটা আসতে লাগলো, তো আমি ভাবলাম কি যাই হোক, পারি আর না পারি, যদি না পারি বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নেবো, আর যতটা পারি ততটা দেখাবো। তো গাইস আমি আমার মানে যতটা আমি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও গাইস, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস আর আমার কাছে তোমরা যে ধরনের ভিডিও দেখতে চাইবে, মানে তোমরা যদি তোমাদের মানে যে ধরনের ভিডিও তোমরা দেখতে চাইবে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব গাইস, যতটা সম্ভব আমি চেষ্টা করব তোমাদের সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে গাইস অবশ্যই বলবে, অবশ্যই জানাবে গাইস। আমি প্রথমবার ট্রাই করলাম, তো অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লেগেছে, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। তো কি বলবো গাইস, তো ফাইনালি ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিল সে লাভ ইউ গাইস, সবাইকে দিল সে লাভ ইউ। টাটা গাইস, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। বাই বাই, টাটা।